So hey guys, assalamualaikum, myself Tamim and welcome to my YouTube channel. So guys, আজকে কিন্তু আমরা করতে চলেছি বিরিয়ানি চ্যালেঞ্জ। তোমরা তো দেখতেই পাচ্ছো, তোমাদের সাথে আছে তোমাদের ছোট্ট পিচ্চি বোনটা, যেটার সামনে হচ্ছে বিরিয়ানি। সো আজকে কিন্তু আমি করতে চলেছি বিরিয়ানি চ্যালেঞ্জ। তো আজকে কিন্তু আবার হাঁটতে চলেছে, যেটা এখানে আসছো তোমাদের সাথে, তোমার কিছু ইন্টারভিউ নেই, তুমি কি আবার হাঁটতে চলেছো? বলো না, আজকে হচ্ছে আমি জিতবো, কারণ আমার পেটেও খুব ক্ষুধা লাগছে। তার জন্য জিতবা। সো গাইস, চলুন চ্যালেঞ্জটি শুরু করা যাক। সো গাইস, তোমাদেরকে আমি চ্যালেঞ্জের রুলসটা বলি। ফার্স্টে হচ্ছে এখানে 2 প্লেট বিরিয়ানি, সরো 2 প্লেট বিরিয়ানি আছে, আর সাথে হচ্ছে কোক, হ্যাঁ, আর পানি। সো এখানে চুপ। সো ফার্স্টে হচ্ছে যে রুলসটা হচ্ছে, যে আগে বিরিয়ানি প্লাস কোকটা শেষ করতে পারে সেই হচ্ছে উইনার। আর আজকের উইনারকে আমরা দিতে চলেছি 500 টাকা, যেটা হচ্ছে অবশ্যই আমি পাবো, আমার টাকা আমার কাছে চলে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি পাবো, নো। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক, আমরা চ্যালেঞ্জের দিকে যাই। বাই বাই। বাই বাই। সো গাইস, এখন কিন্তু আমরা চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। আমাদের মাইক এখানে একটু স্লোলি সাউন্ড শুরু হইতাছে। সো আমি যখন 1 2 3 বলবো তখন না আমি যখন সালাদ নিয়ে নাও। আচ্ছা, ওটা পরে না যাবো নাকি? বলো 1 দাঁড়া 1 2 3 স্টার্ট। क्या बोला तूने? আমার কিন্তু খুব প্রেশাস। না খেলে হবে এটা নিয়মে ছিল, না। এটা নিয়মে ছিল, আমি জানি না বাবা। এটা আরে ছাড়। আমি হারলে আমি হার দিব না, তো দেখো রুলসে ছিল কক খাইতে হবে। বলি আমি কিন্তু উইনার হয়ে গিয়েছে, আর ওই লুজার কিছু বলবা না। ওই দেখো যে টিকটিকি, না ওই যে বলছি আমি আনবো না। দেখো chewing-gum se bachna impossible. Asha chewing-gum se bachna impossible. দেখো কোকো শেষ করা লাগবে, প্লাস মাংস। বুকে আটকাইছে, বুকে লে ধরো, ছাড়ো না। গাইস, এবার আমি খেতে পারতাছি না। আমি তো গাইস, এটা হবে না, আমি একটু আগে ভাত খাইছি, ভাত খাই নাই। গ্যাস কি জানি বলো,
গাছ আপনার সবাই কাজ সাপোর্টে আসেন আমার নাকি আমার ভাইয়ার বয়ের গাছ কমেন্ট করে অবশ্যই আমার, কারণ আমার অডিয়েন্স আমার সাপোর্টেই থাকবে, আর কোনো কথা নাই। আমি মনে হয় আজকে হারিয়ে গেছি ব্লগের শুরুতে, গ্যাস কি জানি বলছিলাম, ওইটা আর মনে হবে না, তোমাদের ভাই হেরে গেল। জানি এখন আমার সময় আছে তার খাইতে পারতাছি না, উল্টে হয়ে গেছে আমার মেয়ে উঠতেছে আমার লাস্ট ফাইট আমি জানাই আস্তে আমি জানাই জায়গায় ডাকে বুকে উঠে গেছে না। তুই বলো না আমার হাসি আছে গলে উঠছে আমি উইনার। তোমার আর এখনো মাংস আছে আর কোক আছে। সেদিন ওয়েট করো গাইস গাইস আমার কথা বলো গাইস শুরুতে কি বলছিল যে সবচেয়ে তো আমিই জিতবো আজকে প্রমাণ হলো যে আমিও হচ্ছে জিতি আজকে মেইনলি আমি হারার কারণ হচ্ছে গাইস শুনো, তোমাদেরকে একটা কথা বলি। আজকে মেইনলি হারার কারণ হচ্ছে কারণ ওই আজকে ভাত খায় নাই আর আমি আজকে ভাত খাইছিলাম। আমি ভাত খেয়ে দেবো অনেক অল্প ভাত মানে 2 লোকমা নিছে হয়তো বা, আর আমি 1 প্লেট নিয়েছি, আবার আরও নিছি। আমি ভুলে গেছিলাম যে আজকে ভিডিও করব। পরে আমি এসে ভাত খাওয়া শেষ মনে করে দিচ্ছি পরে ওই মনে করাইছে যে ভাইয়া তুমি না বলছিলে আজকে ভিডিও করবে, আজকে করা লাগবে না, না হবে না। আম্মু বলতেছে যে আজকে কইরা ফেলা, তার জন্য আমি খাইতে পারি না, আমার উল্টা আসতেছে। যাক, উইনার জীবনের প্রথম হয়েছে, দিয়া দিছি। একটা দেওয়া নাই, কোনটা দিয়েছো? 24 ঘন্টা 100 টাকা ওইটাতে না খাওয়া হয়েছে, আমি তো সবকিছু খাইছি, ওইটা না খাই। ওরে আমি খাই নাই হচ্ছে আমার হামের চিন্তা এখন আমার কিন্তু খাওয়ানোর আছে, আমি চাইলে সবগুলো শেষ করতে পারি। ওই এখনো মাংস আছে আর কোক একটু করে চুমুক লাগে দিই, স্পিডে খাওয়ানো হলে আমি শেষ করলাম। শেষ করো শেষ করতে পারবো না, আমার খাওয়ানোই যাবে বলুন। আমার 1 লোক ঢুকাইলেই সাথে সাথে সবটি 1 লোক বেড়ে আমার পুরো মুখে ডেক করছে আজকে তো আমি নাম ডেক দিব বলে আছে ডিয়ারের জন্য তৈরি কামড়া লাগি ডিয়ার জন্য তৈরি আজকে তো আমি দিব ডিয়ার তো বাকি তুমি দিবা না ডিয়ার জন্য তৈরি হবে না গাইস হবে আজকে ডিয়ার নাই গাইস, বাই বাই। ব্লগ শেষ। না গাইস আজকে ডিয়ার ভিডিও শেষ। না গাইস আজকে ডিয়ার আছে কেন ডিয়ার আছে? তোমার ভাই তো ডিয়ার আছে না আমার সব সময় ছিল গাইস ডিয়ার আচ্ছা গাইস, আমি হারমানসি ডিয়ার যখন কমপ্লিট করব তখন একটা তখন বাই বাই। তোমার সাথে পরে দেখা হচ্ছে। আমার ফ্রেন্ড এখানে নিজের অবস্থা খারাপ হয়ে গেছে। গাইস আমি আজকে উইনার ইয়ে গাইস শোনো, আজকের উইনার হচ্ছে আমি, বুঝছো গাইস? তোমরা শোনো, বিশ্বাস করো, আজকের উইনারটি হচ্ছে আমি। ওই হচ্ছে একবারে লুজার, কারণ এখন ওর খাওয়া শেষ নেই, আমি খেয়ে ফেলছি। বাট আমার প্লেট পুরো ফাঁকা, এই দেখো, এই দেখেন এই যে গাইস একটুও নাই, পুরো ফাঁকা। আজকের উইনারটি হচ্ছে আমাদের তামিম। আমাদের গাইস তোমার সাথে দেখা হচ্ছে 5 মাস পরে। না আমার এমনি খাওয়ার অবস্থা খারাপ। বাই বাই। না হবে না see you
সো গাইস আমরা কিন্তু আমাদের উইনারকে পেয়ে গেছি, যে হচ্ছে ওই। তো ওর প্রাইসটা এখন আমরা দিয়ে দিব। এই যে আমাদের প্রাইস আমি নিয়ে নিছি। বাই বাই। দাও দাও দাও। আপনার টাকাটা আপনার হাতে তুলে দিচ্ছি। এক ভিডিও শেষ দিয়ে দাও। দাও। সো ওর টাকা কিন্তু আমি ওকে দিয়ে দিছি। এখন হচ্ছে আমার ডিয়ারের পালা। ডিয়ারটা হচ্ছে ওই দিছে 5 বার কান ধরে উঠবস। না কি আমু মাত্র না করে 5 বার কান ধরে উঠবস। বলতে বলো 10 বার। 10 বার গাইস, 10 বার। ও হচ্ছে খালি না, না, একটু 5 বার, কম 5 বার, শুনে। আচ্ছা। না গাইস, 10 বার হবে না আমার সাথে guys। তুমি হ্যাঁ। চালু করো। ও হবে সুন্দর, ওই পাশে যাও। 2 আবার করো। 3 আবার করো। 4 হবে না গাইস। সো গাইস আমার ডিয়ারটি শেষ হয়ে না, গেল। না, আজকে না, ভিডিওটা দিলে এই পর্যন্ত। তাদের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।